ফলের রাজা আম, আর আমাদের জাতীয় বৃক্ষ আম গাছ। বাঙালি সাহিত্য সংস্কৃতির সঙ্গে এই আমের সম্পর্ক অনেকটা আমে দুধে মাখামাখির মতো। যদিও আম মৈথিলি শব্দ, সংস্কৃত ভাষায় আমকে আম্র, বাংলায় আম, আরবিতে আমবাজ, ফার্সিতে আম্বা, তামিলে মানকে এবং ইংরেজিতে ম্যাঙ্গো বলা হয়। আম বা আম্র শব্দটির আবিধানিক অর্থ সুখে ভোগ করা। বাংলার প্রাচীন গ্রন্থ শ্রীকৃষ্ণ কীর্তনে এই আম আম্বু, ভারতচন্দ্রে আম, ঈশ্বর গুপ্তে আব, মাইকেলে রসাল নামে অভিহিত হয়েছে। মুঘল সম্রাট বাবর আমকে পর-ই-হিন্দ এবং চীনা পর্যটক হিউয়েন সাং প্রিন্স অব ফ্রুট বলতেন। সম্রাট আকবরই প্রথম আমের গুণে সরকারি সিলমোহর দেন। তিনি দ্বারভাঙ্গার নিকটে লাখবাগ বাগানে 1,00,000 বিভিন্ন প্রজাতির আমের চারা লাগিয়েছিলেন। তারই উদ্যোগে 1590 খ্রিস্টাব্দে আইনি আকবরীতে আমের প্রজাতি বিচিত্র লিপিবদ্ধ করা হয়। এই আম জড়িয়ে আছে আমাদের ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে। বাংলার স্বাধীনতা ও দেশপ্রেমের অনুভূতির সঙ্গে আম ও আম গাছের সম্পর্ক আছে। 1757 সালে পলাশীর আম্রকাননে ব্রিটিশদের হাতে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ে যে বেদনার ইতিহাস সৃষ্টি হয়েছিল, 1971 সালে মেহেরপুরের বৈদ্যনাথতলার আমবাগানে তার পরিসমাপ্তি ঘটে। মুক্তিযুদ্ধের সময় 17 এপ্রিল প্রবাসী বাংলাদেশ সরকার শপথ নেয় এই আম্রকাননে। বিশ্বকবি রবি ঠাকুরের কাছে আম ছিল খুবই প্রিয়। আম ফুরিয়ে গেলে স্ত্রীকে চিঠি লিখতেন। মিথিকা কাব্যগ্রন্থের নিমন্ত্রণ কবিতায় কবিগুরু লিখেছেন, বেতের ডালায় রেশমি রুমাল টানা, অরুণ বরুণ আমেনো গোটা কত। এ কবি বাংলাদেশের জাতীয় সঙ্গীতে এনেছেন আমের বনের কথা। এছাড়া শেষের কবিতায় অমিত রায়ের মুখে এনেছেন ফজলি আমের কথা। কবি মতিউর রহমান মল্লিক তার আমার দেশ প্রাণের বাংলাদেশ কবিতায় বাংলাদেশের প্রকৃতির পরিচয় দিতে গিয়ে বলেছেন, যেখানে আমের বনে কাঁঠাল জামের বনে, মৌমাছি গুঞ্জরে নিবিড় সঙ্গোপনে, সেখানে আমার দেশ প্রাণের বাংলাদেশ, সেখানে আমার সুর গান অনিশেষ। উর্দু ভাষার বিশ্বখ্যাত কবি মির্জা গালিব ছিলেন আমের বিশেষ সমজদার। ভক্তরা সারা ভারত থেকে তার কাছে আম পাঠাতেন। তিনি নাকি সারা জীবনে প্রায় 4,000 জাতের আম খাওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন। তাকে স্মরণ করে লক্ষণ শহরে এখনও আয়োজন করা হয় ব্যতিক্রমী কাব্য অনুষ্ঠান আম ঔর গালিব। সারা ভারত থেকে কবি সাহিত্যিকেরা ওই অনুষ্ঠানে যোগ দেন। ছন্দের জাদুকর কবি সত্যেন্দ্রনাথ দত্ত মধুকুলকুলি নামে এক জাতের আমের কথা লিখেছিলেন, যা ঠুকরিয়ে পালিয়ে গিয়েছিল বুলবুলি। দেখতে বড় বড় নারিকেলি কুলের মতো।